বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। সবে মাত্র একটি খুঁটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি। কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ে তুফান এলে পরে। ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। একটু আগে আমার ঘোষক বন্ধু যেই কথাটা বললেন, আমিও তার প্রতিবাদ জানাচ্ছি। যদিও বা ওনার কোনো দোষ নেই, উনি বা কি করে জানবেন কখন যে মানুষের সম্পর্ক গড়ে আর কখন যে সেটা ভেঙে যায়, সেটা তো বাইরের মানুষের জানার কথা নয়। লালন চ্যাটার্জি আমার সময়ের গায়ক, উনি শুধুই আমার গায়ক বন্ধু। তাই এই কথাটা যদি আপনারা মনে রাখেন তাহলে আমি খুবই খুশি হব। আজ এখানে লালনের ভাবী স্ত্রীও এসেছে, তাই ওনার সামনে যদি আমাদেরকে স্বামী স্ত্রী বলা হয় তাহলে কিন্তু ওনাকে আঘাত করা হবে, আর সেটা তো ভালো দেখায় না, তাই না? লালনের সঙ্গে আমার যে সংসারটা গড়ে উঠেছিল সেটা আর টিকে নেই। আমাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েছে, আর এতক্ষণে তো আপনারা সুখবরটা জেনেই গেছেন। লালন নতুন সংসার শুরু করতে চলেছে। ও স্ত্রীর সাথে, ওর সামনেই সেই ভালো দিন। তাই আপনাদেরকে বলবো ওদের প্রাণ ভরা শুভেচ্ছা জানান। আর আমি যেহেতু এই মঞ্চে দাঁড়িয়ে আছি আর আমার সামনে ওরা দুজনেই আছে, তাই আমিও ওদের আমার প্রাণ ভরা শুভেচ্ছা জানাচ্ছি। এবার আমার দ্বিতীয় এবং শেষ গান। थोड़ा सा बादल, थोड़ा सा
কেন ওনার আপনার সাথে থাকতে ভালো লাগছে না? আমি একটা সম্পর্কের মধ্যে ঢুকে গেছি স্যার। আমরা দুজনেই দুটো সম্পর্কের মধ্যে রয়েছি। আপনি চিন্তা করবেন না স্যার, সেই কারণেই আমরা সম্পর্ক থেকে বেরোতে চাইছি। छोटी सी दो झीलों में वो बहती रहती है। ओ छोटी सी दो झीलों में वो बहती रहती है। कोई सुने या ना सुने कहती रहती है। कुछ लिख के और कुछ जुबानी, ओ थोड़ा सा बादल थोड़ा सा पानी और एक कहानी। दो नैना एक कहानी। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি তো বাবা ম্যাজিক জানো, তুমি আমাদের কাছে একজন জাদুকর। তুমি জাদু করে আমার মিনি মাটাকে ফিরিয়ে দাও বাবা, আর আমার ফুলঝুরির মুখে একটু হাসি ফোটাও। थोड़ी सी है जाने